বাপ্পা সরকার। TV1 নিউজে আপনাদের স্বাগত। আমি আজকে ছোট্ট একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে এসেছি। বর্তমানে জ্বর সর্দি কাশি সব ঘরে ঘরে লেগে আছে। এই বিষয় নিয়ে আমাদের আলোচনা আজকে। আমরা এই বিষয় নিয়ে বিশিষ্ট এক ডাক্তারের সাথে আলোচনা করি, ডাক্তার উজ্জ্বল আচার্যের সাথে। তিনি আমাদের বেশ কিছু উপদেশ দিয়েছেন। সেই উপদেশগুলো আপনাদের শোনাবো। কি জ্বর সর্দি কাশি হলে পরে এর থেকে বাঁচার উপায় কি, এই সমস্ত নিয়েই আলোচনা। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের কিন্তু সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তিনি ঠিক কি বলেছেন? নমস্কার, আমি ডক্টর উজ্জ্বল আচার্য। এই সময় চলছে আবহাওয়ার খামখেয়ালিপনা, অর্থাৎ কখনো ঠান্ডা আবার কখনো গরম। এই ঠান্ডায় প্রচণ্ড কষ্ট পাচ্ছে কেউ কেউ, আবার একটু পরেই হয়তো দরদর করে ঘামছে। এই সময় কিন্তু নানা রকম রোগের কিন্তু উপদ্রব হতে পারে, অর্থাৎ এই সময় নানা রকম রোগের আবির্ভাব কিন্তু ঘটে এই ওয়েদার চেঞ্জের কারণে। এই সময় নানা রকম অনুষ্ঠান লেগে থাকে, বিয়েবাড়ি থেকে শুরু করে পুজোর যে কয়দিন ছিল নানা রকম লোকের খাওয়া দাওয়ারও একটু বাছবিচার থাকে না। কাজে এই সময় পেটের গোলমালটা একটা খুব স্বাভাবিক ব্যাপার। অনেকেরই দেখবেন এই সময় একটা পেটের গোলমাল হয়, কেননা তার খাওয়ার উপরে যখন পুজোর সময় না এত চারিদিকে এত রেস্টুরেন্ট বা বাইরের খাবার খাওয়া হয় বা নিমন্ত্রণ এত বেশি থাকে যে কিন্তু একটা পেট খারাপের সম্ভাবনা থাকে। কাজেই নিজেকেই বুঝতে হচ্ছে যে অর্থাৎ খাবার ব্যাপারে আমাদের এই সময় সতর্ক থাকতে হবে। যেখানে সেখানে যে কোনো রকমের অস্বাস্থ্যকর পরিবেশে কিন্তু খাদ্য গ্রহণ চলবে না, এবং হজমের গোলমাল থাকলে বাইরের খাবার যদি খেয়ে ফেলাও হয় এসে কিন্তু একটু অ্যান্টাসিড বা হজমের ওষুধ খেয়ে নিতে হবে, এবং জল কিন্তু অতিরিক্ত পান করতে হবে। এটা গেল পেটের অসুখের ব্যাপার। আর অনেকের এই সময় থাকে একটা অ্যালার্জির ধাত। যাদের অ্যালার্জির ধাত থাকে সেই অ্যালার্জির ধাতের জন্য তাদের কিন্তু সর্দি কাশি জ্বর এগুলো হওয়ার একটা সম্ভাবনা থাকে। এই সময় তাদেরকে অতিরিক্ত প্রিকশন নিতে হবে, অর্থাৎ অতিরিক্ত ঠান্ডায় যাওয়া যাবে না, বা ঠান্ডাকে ধরুন ঘরে এসি চালানো যাবে না, ঠান্ডার জল পান করা যাবে না, এবং মাস্ক ব্যবহার করতে পারলে খুবই ভালো। এবং যাদের এই অ্যালার্জির ধাত রয়েছে তারা ডাক্তারবাবুর পরামর্শে অবশ্যই অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেয়ে নিতে পারেন। কাজেই আমাদের যে সর্দি কাশি জ্বর এবং পেটের অসুখ থেকে যদি আমরা নিজেরা একটু সতর্ক হই এবং কিছু প্রিকশন নিই, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আমাদের আর দেখা দেবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।